নমস্কার বন্ধুরা, বঙ্গালসের আর একটা নতুন এপিসোডে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। রাজগীরের প্রথম পার্টে যেমন আপনাদের দেখিয়েছিলাম কিছু কিছু জায়গা, তার মধ্যে যেমন পড়ছে স্বর্ণভাণ্ডার, বিশ্ব শান্তি স্তূপ, রোপওয়ে। আজকেও কিন্তু সেরকম একটা ধামাকাদার ভিডিও নিয়ে চলে এসেছি। আজকেও কিন্তু আমরা দারুণ একটা জায়গায় যাব। হোটেলে প্রবেশ করেই কিন্তু আমার চক্ষু চরকগাছ হয়ে গেছে। এত কম প্রাইসে এত সুন্দর ডিলাক্স রুম দেওয়া হয়েছে, যে কারণে রাজগীরে একদিন ঘোরার নয়, দুদিন আমরা স্টে করেছি তার জন্য। তো রাতে ডিনার নিয়ে চলে এসেছি আমরা। অলরেডি রাত 11টা। এখানে টেম্পারেচার কিন্তু 13 চলছে রাজগীরে। মারাত্মক ঠান্ডা। দিনের বেলা কিন্তু বেশ গরম ছিল, কিন্তু রাতে বেশ ঠান্ডা। ডিনার হয়েছে বিরিয়ানি, আর আছে চিকেন চাপ। খুব সুন্দর সাইজ দিয়েছে, সাইজটা বেশ ঝরঝরে। প্রত্যেকটা চাল কিন্তু গোটা রয়েছে। ঘিয়ে করা তেল ফেলে অয়েলি বিরিয়ানি, খুব সুন্দর স্মেল বেরিয়েছে। বিরিয়ানিটা খুব একটা চাই না, ভালো। আমরা জেনারেলি যেরকম বিরিয়ানি খেয়ে থাকি স্ট্রিট লেভেলে, সেরকমই বিরিয়ানি। একটু হালকা হালকা স্পাইসি আছে। আলুটা কত সুন্দর কুক হয়েছে দেখুন, মুখে দিলে মেল্ট হয়ে যাচ্ছে। পরিষেবাটা খুব সুন্দর এবং রান্না বান্না ভীষণই ভালো। প্রত্যেকদিন যে কটা আইটেম হচ্ছে প্রত্যেকটা খুব সুন্দর আইটেম রান্না হচ্ছে। আর সবচেয়ে বড় হচ্ছে এদের ব্যবহার ভীষণই ভালো, খুব ভালো ব্যবহার। আপনারা এদের সাথে যোগাযোগ করতে পারেন নেক্সট ট্যুরের জন্য। সকালবেলা রাজগীর অনেক চিকেনটা ভালো, চিকেনটা বেশ সফট, ফ্রেশ চিকেন, জুসি আছে। আপনাদের সাথে লাইভ করছি। কালকে আমরা সকালবেলা ভোরবেলা বেরোবো, যেটা রাজগীরের ফেমাস একটা জায়গা গ্লাস বিচ। ভিডিওটা স্কিপ না করে দেখতে হবে। তো চলুন, আজকের জন্য গুড নাইট, কালকে ভিডিও নিয়ে আসছি। আজকে সকাল সকাল চলে এসেছি দারুণ একটা ধামাকাদার ভিডিও নিয়ে। আজকে আমরা যাচ্ছি বিহারের রাজগীরের গ্লাস বিচ দেখতে। আপনাদেরও দেখাবো, যেটা সৌন্দর্য কোনো তুলনা হয় না। অসাধারণ একটা অনুভূতি, আলাদা একটা ফিলিংস আছে। সিরিয়াসলি যা ভালো লাগছে না আমার। আপনাদের কিন্তু দেখো, ইউটিউবে হয়তো আপনারা এই ভিডিও খুব কমই দেখেছেন, একমাত্র আমাদের চ্যানেলে কিন্তু এই ভিডিওটা আপনারা দেখতে পারবেন। তার জন্য কী করতে হবে, বঙ্গাল চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। আর যারা আমাদের ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখছেন, ফেসবুক পেজটা ফলো করে দেবেন। রাজগীরের মেন আকর্ষণ জায়গায় কিন্তু আমরা চলে এসেছি, যেটা আপনাদের বলেছিলাম দেখাবো, আর যার জন্য আমি ভীষণই এক্সাইটেড। আপনারা সবাই জানি, কেউ এর আগে হয়তো খুব একটা ভিডিও আপনারা দেখেননি, কিন্তু আমাদের দ্য বঙ্গাল চ্যানেলে কিন্তু আমরা নিয়ে এসেছি আপনাদের জন্য এই রাজগীরের প্রাকৃতিক সৌন্দর্য, যার নাম হলো গ্লাস বিচ। আমরা কিন্তু গ্লাস বিচ দেখবো আজকে। দেখুন, ভেতরে অলরেডি আমরা এন্ট্রি নিয়ে নিয়েছি। ভীষণই সুন্দর একটা প্রাকৃতিক পরিবেশ, চারিদিকে বৃক্ষরোপণ করা রয়েছে, ভীষণ ভালো লাগছে। আর এখানে দেখুন সব মূর্তি, স্ট্যাচু করা, আর চারিদিকে তাকাচ্ছি গাছ আর গাছ। এটা হলো এন্ট্রি গেট, এখান দিয়ে কিন্তু আমাদের যেতে হবে। অলরেডি আমরা কিন্তু টিকিট কেটে নিয়েছি, আমাদের টিকিটের মূল্য পড়েছে কিন্তু 250 টাকা। তো দেখুন, এই হলো বাস, এই বাসে করে কিন্তু আমাদের যেতে হবে গ্লাস বিচে। তো চলুন, আমরা অলরেডি রওনা দিয়ে দিয়েছি বাসে করে। বাসে কিন্তু 20 থেকে 25 জন প্যাসেঞ্জারকে নেওয়া হয়, তার বেশি প্যাসেঞ্জার নেওয়া হয় না। এবার আমরা প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে কিন্তু বাসে রওনা দিয়েছি। একেবারে গ্লাস বিচে গিয়ে আমরা থামবো, আর যেটা দেখার জন্য আমি নিজে এক্সাইটেড, আপনাদেরও দেখাবো অবশ্যই। তার জন্য কি করতে হবে, ভিডিওটা স্কিপ না করে দেখতে হবে। মানে আমি এতদিন ধরে ওয়েট করে রয়েছি, কবে আমি রাজগীরে যাব আর গ্লাস বিচ দেখাবো আপনাদের সামনে, আর নিজেও দেখবো। সো ভিডিওর সঙ্গে কিন্তু থাকবেন, ভিডিওটা স্কিপ করবেন না।
অনেকক্ষণ ওয়েট করার পর কিন্তু চলে এসেছি আমরা গ্লাস স্কাই ওয়াকে, যার জন্য আমি ভীষণই এক্সাইটেড, আবার ভয়ও লাগছে। তো দেখুন চারিদিকের ভিউটা দারুণ, কিন্তু বিশাল বড় বড় গাছ রয়েছে। আর আমরা এন্ট্রি নিয়ে নিয়েছি, চলুন আপনাদেরও দেখাচ্ছি। এই হলো সেই গ্লাস ব্রিজ, এখান থেকে আমাদের যাত্রা শুরু হবে। আপনাদের স্টে করতেই হবে, কেন এখানে এত ঘোরার জায়গা রয়েছে, একদিনে কিন্তু আপনারা কমপ্লিট করতে পারবেন না। তো ফাইনালি কিন্তু দেখুন আমাদের সিঁড়ি দিয়ে ওঠা শুরু হয়েছে। এই দেখুন গ্লাস ব্রিজ, যেটা আমার অনেক দিনের স্বপ্ন ছিল, কবে আসবো। প্রচুর মানুষ কিন্তু এখানে রয়েছে, দেখুন অসাধারণ লাগছে, কি বলবো, স্পিচলেস, সত্যি আমার কিছু বলার নেই। আর সামনের ভিউটা জাস্ট দেখুন, চারিদিকে শুধু পাহাড়ই পাহাড়। কত ফুট উঁচুতে যে আমরা রয়েছি আমি নিজেও বুঝতে পারছি না। আমি অত ডিটেলসে জানি না, তাই আমি অত ডিটেলস আপনাদের বলতে পারছি না। আমি শুধু প্রাকৃতিক সৌন্দর্যের মজা নিতে এসেছি, এনজয় করতে এসেছি। আর যেটুকুনি আমি জানি সেটুকুনি আপনাদের ইনফরমেশন দেব। অবশ্যই আপনারা দেখলে হবে না, একবার এসে এই প্রাকৃতিক সৌন্দর্যের মজা নিয়ে যান রাজগীরের। ভীষণই ভালো লাগছে, বিশ্বাস করুন, অসাধারণ লাগছে। এই প্রাকৃতিক দৃশ্য আপনারা নিজেরা না দেখলে বিশ্বাস করতে পারবেন না। গ্লাস ব্রিজ থেকে একটু কিছুটা বেরিয়ে আসলেই কিন্তু পেয়ে যাবেন আপনারা সাসপেনশন ব্রিজ, যেটা দেখে কিন্তু আমার ভীষণই ভয় লাগছে। মানে ঝুলন্ত ব্রিজ, কত ফুট উঁচুতে আমরা রয়েছি জাস্ট দেখুন। আমি কিন্তু যাচ্ছি, আপনারা দেখতেই পাচ্ছেন, কিন্তু কি বলবো, ভয় লাগছে। চারিদিকে দেখুন পাহাড় আর পাহাড়, আর চারিদিকে গাছ আর গাছ, মানে দেখে যে আমি স্পিচলেস। আমি ভিডিও করব কি, আমি ভাষা হারিয়ে ফেলেছি, ভীষণ ভয় লাগছে। দেখুন আমি কিন্তু ঠিকমতো হাঁটতেও পারছি না, দেখতেই পাচ্ছেন আপনারা। মানে যে কারণে ঝুলন্ত ব্রিজ এটাকে বলা হয়। তো ব্রিজটা আমি একটু এনজয় করে নিই, আপনার সাথে ভিডিওটা এনজয় করে নিই। ব্রিজ থেকে নেমে দেন আপনাদের সাথে আবার দেখা হচ্ছে। সাসপেনশন ব্রিজ থেকে কিন্তু আমরা নেমে পড়েছি আর চলে এসেছি আমরা একটি ছোট্ট মিউজিয়ামে, যেটা আপনাদের সাথে শেয়ার না করলে একদমই নয়। তো শেয়ার তো অবশ্যই করব। দেখুন মিউজিয়ামটা ভীষণই সুন্দর। আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি কিন্তু আজকে ভীষণ এনজয় করেছি, আশা করি আপনাদেরও ভালো লাগবে। তো আমাদের ভিডিওর সঙ্গে থাকুন, আসছি নেক্সট পার্ট নিয়ে। তো চলুন আজকের মতো টাটা।